এটি হচ্ছে মিয়াকোর একটি ইলেকট্রিক কেটলি এবং এটার মডেল নাম্বার হচ্ছে MK-47NC। তো চলুন আমরা এটা আনবক্স করে দেখি এটার মধ্যে আমরা কি কি পাচ্ছি। সো এটার মধ্যে পেয়ে যাচ্ছে হচ্ছে আমাদের একটি ইনস্ট্রাকশন ম্যানুয়াল। এরপর হচ্ছে এটাকে রান করার জন্য একটি অ্যাডাপ্টার। এরপর এখানে আছে হচ্ছে এটা লিড এবং এই হচ্ছে আমাদের মেইন ওয়াটার কেটলিটি। এটি হচ্ছে এটার মূল কম্পার্টমেন্ট যেটার মধ্যে পানি থাকবে এবং এটার ধারণ ক্ষমতা হচ্ছে 4.7 লিটার এবং এটার এখানে হচ্ছে অন অফ বাটন আছে। তো এই বাটনটার বিশেষত্ব হচ্ছে যখন পানি গরম হয়ে যায় তখন এটা অটোমেটিকলি একা একাই অফ হয়ে যায়। সো এই হচ্ছে আমাদের ইলেকট্রিক কেটলি। এটি বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল আছে এবং এই প্রোডাক্টটি সম্পর্কে আরো বিস্তারিত তথ্য আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ।